সেলিম ভাইয়ের সব জাতের ফলের গাছ আছে এবং সুন্দর সুন্দর বনসাই আছে। সেলিম ভাই মেনলি বনসাইয়ের করে। আর এখান থেকে ফার্মটা দেখতে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সেলিম ভাইয়ের ফার্মের একটা অংশ। এখন আমি আরেকটা অংশে আছি। এরকম সেলিম ভাইয়ের 2-3টা অংশ আছে, বিশাল বড় খামার, আসলে দেখে সময় পার করা যাবে না। আর এটার উপর থেকে একটা ককাটেলের ছোট্ট একটা ভিউ দেখাতে যাচ্ছি। এটা ককাটেলের কলোনি, এখানে প্রচুর পরিমাণে ককাটেল আছে। সেলিম ভাইয়ের কাছে আপনারা ম্যাকাও পাবেন, গ্রে প্যারট পাবেন, সানকুনুর 5-6 পেয়ার সানকুনুর পাবেন। এছাড়া প্রচুর পরিমাণে পাখি আছে ভিউয়ার্স। এইটা হচ্ছে সেলিম ভাইয়ের আরেকটা পাখির সেটআপ, আরেকটা সেটিং। এখানে প্রচুর পরিমাণে গ্রে প্যারট, তারপরে এখানে সানকুনুর, তারপরে কাইট, লরি, আপনার ব্লু ক্লিয়ার হেড, ক্লিয়ার টেল, ব্লু রিং নেট, সাথে এইখানে ম্যাকাও, ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও, রেড লর্ড অ্যামাজন, সাথে আরও প্রচুর পরিমাণে পাখি আছে। এটা হচ্ছে ভিউয়ার্স সেলিম ভাইয়ের আরেকটা সেটআপ। এইখানে সব কুনুরের সেটআপ আছে। এখানে আমরা ক্রিমসন বেলি কুনুর, 3-4 পেয়ার, সানকুনু মিনিমাম 5 পেয়ার, বিভিন্ন টাইপের পাইনাপেল কুনুর, গ্রিন চি কুনুর সহ অসংখ্য কুনুর আছে। হ্যালো ভিউয়ার্স, আমি মুন্না, আমার ইউটিউব চ্যানেল বিডি কেস বার্ড অ্যান্ড পিজনের তরফ থেকে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভিউয়ার্স, আমি এখন আছি নারায়ণগঞ্জ, আমার এক বড় ভাই সেলিম ভাইয়ের বাসায়। সেলিম ভাইয়ের এখানে কিছু পাখি দেখার জন্য আসছি। এখানে যে পাখিটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটার নাম হচ্ছে ভায়োলেট টুরাকু। এটা বাংলাদেশে খুব রেয়ার একটা ব্রিড। এটা আমার জানার মতো এখনো কেউ ব্রিড করতে পারেনি এবং কোথাও এইভাবে আপনি দেখাইতেও কেউ পারেনি। এত সুন্দর এবং এই অ্যাক্টিভ টুরাকু পাখি আমার মনে হয় না কেউ এর আগে ভিডিও করেছে বা কোথাও দেখানো গেছে। পাখিটার সম্বন্ধে আরো ডিটেলস আপনাদেরকে জানাবো। আগে এখানে আরো কিছু পাখি আছে, এগুলোর সম্বন্ধে একটু জানি। এটা ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি একটা ইলেকট্রাস পাখির মেল। এখানে 2 পেয়ার ইলেকট্রাস আছে, ফিমেল গুলা ডিম নিয়ে ভিতরে বসে রয়েছে। ফিমেল গুলোকে ডিস্টার্ব করলাম না। আপনারা সবাই জানেন ইলেকট্রাসের ফিমেল গুলা লাল কালারের হয়, খুব সুন্দর হয়। আমি একটা ইলেকট্রাস প্যারটের ফিমেলের ছবি অ্যাড করে দিব, আপনারা পেয়ারটা কম্পেয়ার করতে পারবেন। এই ফিমেল গুলা ডিমে বসে রয়েছে। এখানে এক পেয়ার গ্রে আছে ভিউয়ার্স। গ্রে আপনারা অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। গ্রে প্যারট হচ্ছে মানে ওয়ার্ল্ডের একমাত্র ভোকাল কর্ডালা পাখি, যেটা একটা 6 বছরের বাচ্চার আইকিউ ওই গ্রে পাখির মধ্যে আছে। এবং ওনারা আপনাদের এই 6 বছরের আইকিউ, বাচ্চার আইকিউতে যা যা বলে, গ্রে প্যারট সম্পূর্ণ ওইভাবে কথা বলতে পারবে এবং আপনাদেরকে ওই অ্যাটিটিউডগুলো ওরা প্রকাশ করতে পারবে। এখানে একটা ব্রিডিং গ্রে প্যারট আছে সেলিম ভাইয়ের। এখানে এরকম কয়েক পেয়ার গ্রে প্যারট আছে এবং উনি বাচ্চা সেল করে। হ্যাঁ, কারো যদি সেলিম ভাইয়ের কাছে গ্রে প্যারটের বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি ওনার নাম্বারটা দিয়ে দিব। আপনারা প্রি বুকিং মানে আগে অ্যাডভান্স করে বুকিং দিয়ে সেলিম ভাইয়ের কাছ থেকে গ্রে প্যারটের বাচ্চা নিতে পারবে। এখানে আরেক পেয়ার গ্রে প্যারট আছে, আমরা ওই পেয়ারটা দেখাবো। সাথে আরেকটা জিনিস দেখাই, ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া মুলুক কান কাকাতুয়া। এই কাকাতুয়াটাও সেলিম ভাইয়ের এখানে ব্রিড করা। হ্যাঁ, খুব বিশাল একটা সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। মেলটার সাইজ মাশাআল্লাহ খুবই ভালো এবং খুবই বড় একটা সাইজের মুলুক কান। এরকম মুলুক কান খুব কম দেখা যায়। আর ব্রিডিংটা বাংলাদেশে নাই বললেই চলে। হ্যাঁ, খুবই সুন্দর এবং অ্যাক্টিভ পাখি। এটাও রেজাল্ট করা পাখি। সেলিম ভাই এটার বাচ্চা করেছে। সেলিম ভাইয়ের শারুমা এভারি প্রচুর পরিমাণে এটার ভিডিও আছে। হ্যাঁ, এরপর আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও ভিউয়ার্স। ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও এইটা কিন্তু ব্রিডিং পেয়ার। ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও এটা বাংলাদেশে হাতে গোনা 3-4 পেয়ার ম্যাকাওয়ের মধ্যে এটি এক পেয়ার, যেটা ব্রিডিং করা পেয়ার। এরকম ব্রিডিং করা ম্যাকাও আপনারা সহজে দেখতে পারবেন কিনা আমার মনে হয় না। এছাড়া ম্যাকাও পাখি তো সবাই দেখাতে পারবে, সবার কাছেই পাবেন, কিন্তু এরকম ব্রিডিং পেয়ার এত সামনাসামনি ভাবে দেখার সৌভাগ্য আমার হয়েছে, আমার দ্বারা আপনাদেরও হচ্ছে। এই পাখিটা সেলিম ভাই অসংখ্যবার ব্রিড করেছে এবং ভিউয়ার্স আপনারা সাইজটা যদি দেখতে চাই আপনাকে, বিশাল বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, কি বড় সাইজ ম্যাকাও পাখিটার। এইটা হচ্ছে নারায়ণগঞ্জের সেলিম ভাইয়ের ব্রিডিং পেয়ার। সাইজটা 10 ফিটের কম হবে না, আমি হয়তো আপনাকে ঠিক মতো দেখাইতে পারছি না।
এত বড় সাইজ ব্রিডিং পেয়ার এই ম্যাকাওটা নারায়ণগঞ্জ সেলিম ভাইয়ের কাছে আপনারা দেখতে পারবেন। এটার ব্যাপারে যা ডিটেলস আমরা সেলিম ভাইয়ের কাছ থেকে জানবো, প্রত্যেকটা পাখির ব্যাপারে ডিটেলস জানবো এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিও না টেনে সাথেই থাকুন। এবং খুবই অ্যাক্টিভ পেয়ার ভিউয়ার্স, আমার দেখে মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর পাখি এবং এরকম ব্রিডিং পেয়ার পাখি আল্লাহর অশেষ রহমানিতে সেলিম ভাইয়ের কাছে আছে এবং আমার দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাংলাদেশের ব্রিডিং পেয়ার ম্যাকাও। তো সুন্দর ম্যাকাও, আরো কিছু পাখি আছে ভিউয়ার্স, ভিডিও না টেনে দেখেন। ভিউয়ার্স এখানে আরেক পেয়ার গ্রে ব্রিডিং পেয়ার আমরা দেখতে পাচ্ছি। ভাই গ্রে প্যারটের সম্বন্ধে একটু আমাদের ডিটেলস শেয়ার করবেন। এইগুলো অ্যাডাল্ট হয় কত বছর বয়সে? 4 বছরে এদের ম্যাচুরিটি আসে। আপনার তাহলে 4.5 বছরের মধ্যে আমরা এদের কাছ থেকে রেজাল্ট করতে পারবো। 4.5 বছর ধরে ধরেন এদের কাছ থেকে আমরা ব্রিড করতে পারবো 4.5 বছরের মধ্যে। এইটা কি ভাই আপনার এই 2টা করে ডিম পারে না আরো বেশি? আমার এখানে 6টা পর্যন্ত, মাশাআল্লাহ 6টা পর্যন্ত ভিউয়ার্স, 6টা পর্যন্ত ডিম সেলিম ভাই এখানে পারছে। মানে এরকম 5টা-6টা ডিম হয়তো এরা পারে। এদের খাবারও কি সূর্যমুখী, ধান, বিভিন্ন ফ্রুটস, ভেজিটেবল এগুলাই। আচ্ছা তবে ব্লু গোল্ড ম্যাকাও আমরা দেখলাম, ওই ম্যাকাওর সম্বন্ধে একটু ধারণা দিবেন। ওই ম্যাকাওয়ের বেবিও কি 4টা-5টা করে ডিম পারে? 7টা পর্যন্ত ব্লু গোল্ড ডিম পারে। আর ওইটার ওই খাবারের সিস্টেমগুলো সেমই, ফ্রুটস, ভেজিটেবল এগুলাই। আর ওইটাও মানে 4-5 বছর পরে অ্যাডাল্ট হয়। আচ্ছা আমরা এখানে ভায়োলেট টুরুকো দেখলাম, ভাই ভায়োলেট টুরুকোর সম্বন্ধে একটু ডিটেইলস দেন। ওইটা কিরকম পাখি? ওইটা কি কি ফ্রুটস খায়? ওইটা শুধু ফল খায়, ভেজিটেবলস খায়। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড ম্যাকাও, এটা আমার দেখা সবথেকে বড় ম্যাকাও। এটা হাইট মিনিমাম 4 ফিট ম্যাকাও হবে। সেলিম ভাইয়ের বড় ম্যাকাও গুলার মধ্যে এগুলো একটা, এটা সিঙ্গেল একটা আছে, আর একটা সেলিম ভাই খুঁজতেছে। সেটা খুব শীঘ্রই সেলিম ভাই আরেকটা পেয়ে যাবে এবং পেয়ার করবে। এছাড়া এখানে আমরা একজোড়া রেড লট অ্যামাজন দেখতে পাচ্ছি। এটা খুব রেয়ার, অ্যামাজনের মধ্যে রেয়ার ব্রিড। এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না বর্তমানে, তো এটা পাওয়া খুব টাফ। হ্যাঁ বর্তমানে অ্যামাজনটা পাওয়া খুব টাফ হয়ে যায়। এটাকে রেড লট অ্যামাজন বলে। এই পাখিটা অ্যামাজনের মধ্যে সবচেয়ে সুন্দর প্রজাতির পাখি। হ্যাঁ এখানে ভিউয়ার্স আর এক পেয়ার গ্রে প্যারট আছে। এটা হচ্ছে টেম করা গ্রে প্যারট। সময়ে স্বল্পতার কারণে ওদের সাথে হাতে নিয়ে আপনাকে দেখাতে পারছি না। ইনশাআল্লাহ এরপরে এক সময় আসলে আমরা এটাকে দেখাবো। এখানে সেলিম ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, আনকমন পাখি। যেমন এখানে আমরা একটা রিংনেক দেখতে পাচ্ছি, ব্লু রিংনেক। হ্যাঁ এছাড়া আরো কিছু পাখি আছে, যেমন এখানে আমরা ক্লিয়ার হেড ক্লিয়ার টেলের সাথে লুটিনো ফিমেল, লুটিনো মেল দেখতে পাচ্ছি। এটা একটা ব্রিডিং পেয়ার, এগুলা সেলিম ভাই বাচ্চা করেছে। এখানে আমরা পুরো ক্লিয়ার হেড ক্লিয়ার টেল টিয়া পাখি দেখতে পাচ্ছি। এটা খুব রেয়ার ব্রিড, এখন হয়তো পাওয়া যায় না। তারপরে এখানে রোজেলা, একটা সিঙ্গেল রোজেলা আছে। তারপরে এখানে একটা পাখি আছে, এটা কাইট প্যারট বা ক্যাকোরিস প্যারট বা কাইট প্যারট বলা হয়। এটাও খুব সুন্দর এক পেয়ার পাখি সেলিম ভাইয়ের আছে এখানে। এটাও ইনশাআল্লাহ ব্রিডিং পেয়ার, কেউ ব্রিড করেছে। এটার যদি বাচ্চারা কারো লাগে অবশ্যই সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমরা যারা অ্যালবিনো টিয়া দেখতে পাচ্ছি, খুবই বড় সাইজের অ্যালবিনো টিয়াটা। ফিমেলটা বক্সে আছে, কিছুক্ষণ আগেই বক্সে ঢুকেছে, মেলটা দেখা যাচ্ছে। খুবই সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের টিয়া। আর এখানে ক্লিয়ার হেড ক্লিয়ার টেল আছে ভিউয়ার্স, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ক্লিয়ার হেডটা বোঝা যাচ্ছে। খুবই সুন্দর ক্লিয়ার হেড ক্লিয়ার টেল। এটার মানে হচ্ছে যে ব্লু টিয়ার মাথাটা সাদা হবে ভিউয়ার্স, লেজটা সাদা হবে, পুরো বডিটা নীল হবে। এটাকে ক্লিয়ার হেড ক্লিয়ার টেল বলা হয়। এখানে 2 পেয়ার আছে, এই 2 পেয়ারই হচ্ছে ব্রিডিং পেয়ার সেলিম ভাইয়ের এখানে আছে। এখানে আরো অসংখ্য পরিমাণে পাখি আছে। সেলিম ভাইয়ের এখানে আসলে আপনারা এরকম অসংখ্য পরিমাণে সুন্দর সুন্দর পাখি দেখতে পারবেন। আমরা এখানে 2টা গ্রে প্যারটের বাচ্চা দেখতে পাচ্ছি। এই 2টা গ্রে প্যারট বাচ্চা নেওয়ার জন্য আমার এক ভাই মোটর সাইকেল করে বগুড়া টু ঢাকা চলে আসছে, ঢাকার থেকে আবার নারায়ণগঞ্জ আসছে। মানে বিশ্বাস করা যায় না ভিউয়ার্স, কতটুক পাগল হইলে, এই পাখির প্রতি পাগল আর ভালোবাসা হইলে মোটর সাইকেল নিয়ে একটা লোক ঢাকা মানে বগুড়ার থেকে ঢাকা হয়ে আবার নারায়ণগঞ্জ আসে শুধু এই 2টা পাখি নেওয়ার জন্য। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোথায় ভাই? বগুড়া। বগুড়ায়। তো ভাই আপনি এই গ্রে প্যারট দুইটা নেওয়ার জন্য এত দূর দূরান্ত থেকে এই নারায়ণগঞ্জে আমার সেলিম ভাইয়ের বাসায় আসলেন, তো এই পাখির কি দেখছেন আপনি, কিসের জন্য এত আপনি? এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এরা খুব কথা ভালো বলতে পারে এবং খুব ফ্রেন্ডলি হতে পারে। মানে এরা এত সুন্দর আপন হয়ে যাবে যে আপনি আপনার বাচ্চাদের মতো মানে ব্যবহার করবে। আচ্ছা আচ্ছা, এই পারপাসে আমার এটা নেওয়া। আলহামদুলিল্লাহ ভাই একজন ভালো ব্রিডার এবং মাশাআল্লাহ বেবির সাইজগুলো মাশাআল্লাহ বিশাল কিন্তু। হ্যাঁ, আপনার সাইজ কালার অলরেডি কিন্তু বোঝাই যাচ্ছে। এত কম বয়সে এত কালারফুল বেবি কিন্তু আসলে আমিও দেখা হয় নাই। আপনার খুব সৌভাগ্য, আপনি এত সুন্দর একজোড়া বেবি বড় ভাইয়ের কাছ থেকে পেয়ে গেলেন। অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন ভিউয়ার্স, অবশ্যই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং সহি সালামত ভাবে যদি ভাই এত দুইটা পাখি নিয়ে আবার নিজ গন্তব্যে নিজের বাসায় যেতে পারে, ওইটাও সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ ভাইয়ের সাথে পরে কথা বলে এগুলো আপডেট আমরা আপনাদের জানাবো। সবাই ভাইয়ের জন্য এবং এই পাখি দুটোর জন্য দোয়া করবেন, যাতে এই পাখি দুটো সুস্থ থাকে, ভাইয়ের স্বপ্ন যাতে পূরণ হয়। এখানে পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন, এই কুনুরগুলোকে পাইনাপেল কুনুর বলে। এই কুনুরগুলো আপনার 3টা-4টা করে বাচ্চা করে এবং নর্মাল ফিট ভেজিটেবল সব ধরনের ফ্রুটস খায়। এইটার বুকটা যেমন লাল, এটা যদি আরো গলার থেকে লাল হতো এটাকে রেড ফ্যাক্টর পাইনাপেল কুনুর বলা হতো। এই পেয়ারটা খুব সুন্দর ব্রিডিং পেয়ার পাখি। এই পাখিগুলো অ্যাভেলেবেল বাংলাদেশে এখন পাওয়া যায়। খুব সুন্দর পাখি, অনেক বাচ্চা করে, 3টা-4টা করে বাচ্চা করে। এখানে আরেক পেয়ার পাইনাপেল কুনুর আছে, এখানে এক পেয়ার সান কুনুর আছে। বর্তমানে ভিউয়ার্স আপনারা সবাই জানেন সান কুনুর খুব হট পাখি। এই সান কুনুর এখন বর্তমানে 50-60 হাজার টাকা করে জোড়া বিক্রি হয়। হ্যাঁ, এগুলো আবার 3টা-4টা করে বাচ্চা করে, খুব সুন্দর পাখি। এগুলোরও অ্যাডাল্ট হইতে 3 বছর সময় লাগে। হ্যাঁ, খুব সুন্দর পাখি, খুব সুন্দর টেম হয়। এখানে আমরা দেখছি ইয়েলো সাইডেড কুনুর, দেখছি গ্রিন চিকের ইয়েলো সাইডেড কুনুর। এই কুনুরটাও খুব সুন্দর কুনুর, কুনুর প্রজাতির মধ্যে সবচেয়ে ফেমাস ছোট কুনুরগুলোর মধ্যে। এটাও 3টা-4টা করে বাচ্চা করে, খুব সুন্দর কুনুর। আর এখানে পাইনাপেল আরেক পেয়ার আছে, এটা নর্মাল রেড ফ্যাক্টর না, বুকটা দেখছেন যে লাল না। এটাও 3টা-4টা করে বাচ্চা করে, খুবই সুন্দর কুনুর পাখি। এখানে আরেক পেয়ার কুনুর আছে, এই কুনুরটাকে নাম হচ্ছে পিস ফন কুনুর। দেখতে পাচ্ছেন পিস ফন কুনুর, এটা একটু রেয়ার ব্রিডের মধ্যে পড়ে। এদেরও ফ্রুটস, চীনা ধান, সূর্যমুখী এইসব খায়, ভেজিটেবল খায়। এটাও একটু রেয়ার ব্রিডের মধ্যে পড়ে। এটাও 3টা-4টা করে বাচ্চা করে, খুব সুন্দর টেম হয়। এখানে সান কুনুর আরেক পেয়ার আছে। আর এখানে আরও সুন্দর সুন্দর কুনুর আছে, ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স ক্রিমসন বেলি কুনুর। এটা কুনুর প্রজাতির মধ্যে সবচেয়ে সুন্দর কুনুরগুলোর মধ্যে একটা ক্রিমসন বেলি কুনুর। এটাকে পুরো বুকটা লাল হবে এবং পিঠটা আপনার সবুজ এবং নীলের শেড থাকে। এইগুলো খুব সুন্দর টেম হয়, এগুলো খুব রেয়ার ব্রিডের মধ্যে পড়ে, ওরকম পাওয়া যায় না। এখানে আমরা সানকুনুর দেখতে পাচ্ছি, এখানে আরো 4-5 পেয়ার ব্রিডিং সানকুনুর আছে, এক পেয়ার ধানবি কুনুর আছে। ভাইয়ের এখানে ফার্মের কাজ চলছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখানে কাউকে আসতে দেয় না, যেহেতু আমাকে খুব আদর করে, আমার খুব ক্লোজ ভাই, এই জন্য হয়তো আমি আসছি। হয়তো সাউন্ডের সমস্যার কারণে ভিডিওটা সুন্দর হবে না, তারপরেও চেষ্টা করতেছি ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর জন্য। এই একটা ক্রিমসন বেলি আরেকটা ব্রিডিং পেয়ার। এখানে আরো 2-3 পেয়ার ক্রিমসন বেলি কুনুর আছে। ক্রিমসন বেলি কুনুরের বুকটা ভিউয়ার্স এরকম টুকটুকে লাল হবে, আমরা দেখতে পাচ্ছেন। বুকটা লাল থাকবে এবং পুরা বডির শেপটা থাকবে হালকা নীল, এবার দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ক্রিমসন বেলি কুনুর, কুনুর প্রজাতির মধ্যে সবচেয়ে সুন্দর এবং অ্যাক্টিভ কুনুর আছে ক্রিমসন বেলি কুনুর। এখানে আরো কিছু ক্রিমসন বেলি কুনুর আছে ভিউয়ার্স, যদি না টেনে দেখবেন। খুব সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো আপনাদেরকে। এখানে আমরা একটা কুনুরের কলোনি দেখতে পাচ্ছি, এখানে পিস ফন কুনুরের কিছু কলোনি আছে, আর কিছু টিয়া পাখি আছে। এগুলো সব বাচ্চাগুলো সেলিম একসাথে করে রাখছে। আরো কিছু কুনুর পাখি আছে ভিউয়ার্স, যেমন আমরা এখানে একটা ব্লু কুনুর দেখছি, এটা ফুল ট্যাঙ্ক, এখানে ছাড়া আছে। সেলিম ভাইয়ের এখানে আসলে কুনুরটার সাথে আপনারা টাইম পাস করতে পারবেন। আর এখানে আরো কিছু ব্লু কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এই কুনুরগুলো খুব সুন্দর কুনুর, খুবই অ্যাক্টিভ। সবই 4টা-5টা করে ব্রিড করে। আপনারা যে এগুলো সম্বন্ধে অনেক ডিটেলস জানতে পারবেন। এছাড়া এটা প্যাটাগোনিয়ান বলা হয় ভিউয়ার্স, এটা কুনুর প্রজাতির মধ্যে সব থেকে বড় কুনুর, প্যাটাগোনিয়ান কুনুর বলে। এটাও আপনার 3টা-4টা করে ব্রিড করে, খুব সুন্দর টেম হয়।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আমাকে উৎসাহ করবেন। ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। এখানে ভিডিওটা শেষ করছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।